আসসালামু আলাইকুম আমার সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের পার্টে আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে পাওয়ার টিলারের ফ্রগ ফিঙ্গার শিফট ফিটিংস করতে হয়। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমরা এখন এই ফিঙ্গার ফ্রগ শিফটটি ফিটিংস করে নেব। তো প্রথমত আপনাদের এরকম একটি নজেল লাগবে। নজেল হলে ভালো, একদমই পারফেক্ট হয়ে যায়। আবার আপনি চাইলে 18 নম্বর নাট দিয়েও পারবেন, কোনো সমস্যা নেই। তো আমরা ভালো মনে করি নজেলটি ভালো হবে। তো দেখুন আমরা কি করি। তো তো আমরা স্প্রিংটি ভরে নিচ্ছি। এই যে দেখুন, জায়গা মতো দেওয়ার পর এখানে আপনারা বলটি দিবেন, দিয়ে একটি স্ক্রু ড্রাইভার দিয়ে চেপে ধরবেন। আপনি আগে নজেলটি বসিয়ে নেবেন ভিতরে অল্প করে, এই যে, তারপরে স্ক্রু দিয়ে আপনি চেপে ধরে ভিতরে দিয়ে নজেলটির ধাক্কা দিবেন, এমনিতেই ঢুকে যাবে। আর তো এখন আমরা এই ফিঙ্গার শিফট ফ্রগ ফিটিংস করব। তো এটা হচ্ছে কি আপনার মধ্যখানেরটা। তো আপনারা দেখুন আমরা কিভাবে এটা ফিটিংস করি। আপনারা এটা সাবধানতার সাথে, যাতে বলটি ভিতরে পড়ে না যায়, একসাথে যাতে নজেলের সাথে নজেলটিও আপনার হাতে চলে আসে। যাতে যদি নজেল ভিতরে পড়ে যায় তাহলে আপনারা আরও সমস্যায় পড়ে যাবেন। ধাক্কা দিয়ে দিয়ে একদম, এই যে দেখুন উঠে গিয়েছে। এটা হচ্ছে কি আপনার 1, 2 এবং এটা 1 এবং ব্যাক গিয়ার। এটা 1 এবং ব্যাক গিয়ারের। আপনাদেরকে আমি আবার দেখাচ্ছি, এই যে দেখুন, একদমই মাথার যেটা এটার গাঁটগুলো থাকবে মধ্যখানের। এই শিফট যেটি আছে এটা মধ্যখানে গাঁট থাকবে, আর 2 এবং 3-এর যে গাঁটগুলো এক সাইডে থাকবে। তো এখন আমরা 2 এবং 3-এরটি ফিটিংস করব। তো এখন আমরা 2 নাম্বার এবং 3 নাম্বার ফ্রগ ফিটিংস করতেছি। এই যে দেখুন, বল নিবেন, তারপর এই যে দেখুন আমরা কিভাবে এটা সেটিংস করি। আর আজকে আমাদের অত্যন্ত খিদা লাগছে, তারপরেও আমরা ফিটিংস হয়ে গিয়েছে। এখন আমরা এটা নিয়ে বডিতে ফিটিংস করে ফেলবো। তো চলুন আমরা এটা ফিটিংস। এই যে দেখুন, এটা হচ্ছে গিয়ে 2 নাম্বার এবং 3 নাম্বারের ফ্রগ। আমি আবারও বলছি, আপনারা নজেলটিকে কিন্তু সাবধানতার সাথে, যাতে হাতের মধ্যে রয়ে যায়। ভিতরে গেলে আপনারা আবার এটা ফিরিয়ে আনতে অনেক কষ্ট হয়ে যাবে, বা অনেক সময় ফিরেই আসবে না। আপনারা গিয়ার বক্স আবার খুলে নিতে হবে অনেক কিছু। এখানে একটু রিক্সি ঝামেলা আছে। আমাদের নজেলটি চলে আসছে। এখন আমরা এটা কমপ্লিট, একদম ফিটিংস। এটা নিউট্রালে আছে, আর আমাদের ব্যাক গিয়ার এবং নাম্বার 1 নিউট্রালে নেই। এটাকে আমরা এখন নিউট্রালে আনবো। এই যে নিউট্রাল হয়ে গিয়েছে। এখন আমরা এই যে গিয়ারটি আছে, এই স্পিড গিয়ারে আছে, এখন আমরা এটাকে আপনার টপ গিয়ারে আনবো।
প্রথমে ফার্স্ট গিয়ার। এখন দেখা যাক নিউট্রাল আছে কিনা। এই যে দেখুন গিয়ার নিউট্রাল আছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে গিয়ার ফর্ক শিফট ফিটিংস করতে হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করে নেবেন। আর যদি আপনার কোনো মন্তব্য থেকে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানিয়ে নেবেন, আমরা উত্তর দিতে চেষ্টা করব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।